হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে ছোট একটি ভিডিও নিয়ে আসলাম। সেই ভিডিওটির টপিকস হচ্ছে প্লাগের কারণে যখন আপনার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে যায় এবং কখন আপনার বুঝবেন যে প্লাগ দুর্বল হয়ে গিয়েছে, এবং প্লাগ রেঞ্জ আপনার গাড়িতে অবশ্যই থাকতে হবে, এবং নতুন প্লাগের স্ট্যাটাস কী থাকে এই বিষয় নিয়ে আলোচনা করব। যদিও আমি এরকম একটা ভিডিও এর আগে করেছিলাম, তারপরও আপনাদের অনুরোধে আরেকটি ভিডিও করলাম। সংক্ষিপ্ত খুব সময়ের মধ্যে চেষ্টা করব জানানোর জন্য। তো আমরা জানি স্পার্ক প্লাগ কোথায় থাকে। গাড়ির স্পার্ক প্লাগগুলো সাধারণত আমরা জানি 4টা প্লাগ থাকে। সেই প্লাগগুলো খোলার জন্য অবশ্যই আপনাকে, যে কোনো গাড়িতেই হোক না কেন, আপনাকে বিপদ আপদের জন্য একটি প্লাগ রেঞ্জ অবশ্যই থাকা দরকার। তো 4টা প্লাগ যখন আপনার গাড়ির ইঞ্জিনটা কিছু দুর্বল হয়ে যাবে, কালো ধোঁয়া যখন বের হবে, সাধারণত তেলে যখন চলে তখনই এই প্লাগে তেল আসতে পারে। যখন আপনার ইঞ্জিন দুর্বল হয়ে যাবে, সাধারণত সিএনজিতে যখন চলে তখন সাধারণত এই এই প্লাগগুলো কালো হয় না। তো এরকম একটি প্লাগ রেঞ্জ আপনাকে নিয়ে নিতে হবে, সবসময় গাড়িতে রাখা উচিত। তো হঠাৎ করে যখন দেখবেন গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গিয়েছে, গাড়ি স্টার্ট হয়ে ছেড়ে দিচ্ছে, বা আপনার গাড়িতে কালো ধোঁয়া দিচ্ছে, স্টার্ট হচ্ছে না, তখন আপনি আপনার এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন খুব সহজে। এবং সবচেয়ে ভালো হয় 4টি প্লাগ আপনার গাড়িতে যদি সবসময় রেখে দেন। তো আমরা একটি প্লাগ খুলেছি, খোলায় দেখুন স্ট্যাটাসটি কালো হয়ে গিয়েছে। তো আমরা এভাবে একটি একটি করে আমরা 4টি প্লাগ খুলব। খুলে যদি দেখি আমাদের প্লাগে তেল এসেছে অথবা কালো হয়ে গিয়েছে, তখন আমরা প্লাগগুলোকে পরিষ্কার করব সুন্দর ন্যাকড়া দিয়ে অথবা গুনা জাতীয় কিছু দিয়ে। দেখুন প্লাগের অবস্থা এগুলো কেমন বাজে হয়ে গিয়েছে। তো যখন আপনার গাড়ির ইঞ্জিন আপনার গাড়িতে যখন দেখবেন কালো ধোঁয়া বেরোচ্ছে, তখন দেখবেন আপনি এরকম আপনার প্লাগের অবস্থা হয়ে যাবে। তো এরকম যখন তো হয়ে যায়, যদি বেশি তেল উঠে, তখন দেখবেন হঠাৎ করেই আপনার গাড়ি কিন্তু স্টার্ট হয়ে ছেড়ে দিবে, স্টার্ট হবে না। এই তো এরকম যদি ধোঁয়া বের হয় আপনার গাড়িতে, তখন দেখবেন যে আপনার গাড়িতে স্টার্ট ছেড়ে দিচ্ছে। তো সবসময় এই গাড়িতে প্লাগ রেঞ্জটি রাখার চেষ্টা করবেন, এবং যদি পুরনো হয়ে থাকে তো কথাই নেই। তো আমরা প্লাগগুলো কীভাবে খুলতে হয় আপনারা সবাই নিশ্চয়ই জানেন। এখান থেকে আমরা প্লাগগুলো খুলবো। খুলে আমরা যদি দেখি যে তেল এসে গিয়েছে বা কালো হয়ে গিয়েছে, তখন আমরা পর্যায়ক্রমে প্লাগগুলোকে খুলে পরিষ্কার করব, এবং পরিষ্কার করলেই আশা করা যায় যে আপনার গাড়ি স্টার্ট হয়ে যাবে। আর এই ঘটনাটি সাধারণত সবসময় আপনার ঘটবে না। দেখুন প্লাগের অবস্থা কী পরিমাণে কালো হয়ে গিয়েছে, কারণ এই ইঞ্জিনটি দুর্বল হয়ে গেছে অলরেডি, এবং এই ইঞ্জিন থেকে অলরেডি কালো ধোঁয়া বেরোচ্ছে, তেলে চলছে, যার কারণে দেখুন প্লাগের অবস্থা কী। তো মাঝে মধ্যেই হঠাৎ করে স্টার্ট হয়ে বন্ধ হয়ে যাচ্ছে এবং ছেড়ে দিচ্ছে। তো এরকম এই হচ্ছে নতুন প্লাগগুলো, দেখুন এরকম থাকে। তো এটি আপনার গাড়িতে রাখা ভালো। এই ছিল শর্ট ডিসক্রিপশন একটি ভিডিও। আশা করছি ভালো লেগেছে। সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর নতুন কোনো ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Safe Drive City. Safe Drive, save you. Safe Drive City. Safe Drive, save you.